নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে আজকে আবার ফিরে এসেছি। আজকে আমি আপনাদের অন্য কোনো রেসিপি দেখাবো না রান্নার। আজকে আমি আপনাদের দেখাবো মানে সর্দি কাশি হলে ওষুধ না খেয়ে আপনারা কিভাবে সর্দি কাশি সারাবেন, তারই তিনটে টিপস আমি দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি গোটা গোলমরিচ, কালো জিরে, আদা, রসুন আর পরিমাণ মতো দুটো লঙ্কা। আপনারা সব কিছুই পরিমাণ মতো নেবেন। পরিমাণ মতো নিয়ে এটা আমি বেটে নেব, শিলে বা মিক্সিতে আপনারা বেটে নেবেন। তাহলে এটা চলুন আমি বেটে নিই, ততক্ষণে আমি আরও দুটো রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। খুব সামান্য তেল দিয়েছি। এর মধ্যে আমি দেব এই চামচে 1 চামচ কালো জিরে, একটু বেশি দিলাম কালো জিরে, আপনারা যেমন খেতে পারবেন সেরকম দেবেন। আর এখানে গোটা 10 রসুন আছে, এই গোটা রসুন আমি দিয়ে দিলাম। এবার এটা আমি ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। এরকমভাবে যদি আপনারা দুবেলা মুড়ির সঙ্গে খান, সামান্য মুড়ি দিয়ে কয়েকটা রসুন, তাহলে কিন্তু সর্দি কাশির পক্ষে অনেক উপকার দেয়। রসুন আর কালো জিরে দুটোই কিন্তু খুব উপকারী। আর তাছাড়াও যাদের গা হাত পায়ে ব্যথা হয়, বেশ শরীরে খুব ব্যথা করে, তাহলে রসুন কালো জিরে এগুলো খেলেও খুব উপকার দেয়। আর এছাড়া রসুন তেল, কালো জিরে দিয়ে রসুন তেল যদি গরম করে মালিশ করা হয় সেক্ষেত্রেও কিন্তু খুব উপকার দেয়। এই দেখুন আমি এটা তুলে নিলাম, এটা মুড়িতে মাখিয়ে খেয়ে নেব। এটাতে মানে ব্যথাও কমবে, সর্দি কাশির উপশম হবে। খুবই ভালো এই একটা টিপস। আরও একটা আমি দেখাচ্ছি। এই দেখুন আর একটা টিপস আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ঘি। এখানে আমি 1 চামচ মতো ঘি নিয়ে নিয়েছি। এই ঘিটা আমি গরম করতে দিয়েছি। এর মধ্যে আমি দেব পরিমাণ মতো লবণ আর দেব একটু হলুদ। এটাকে আমি গরম করে নেব। এটাকে আমি গরম করে নিচ্ছি। ঘিটা গলে গেলে কিন্তু গরম হয়ে যাবে, বেশিক্ষণ রাখা যাবে না, কেননা ঘিটার মধ্যে কিন্তু মানে জ্বলে যাবে, আগুন লেগে যাবে। সেই জন্য একটু গরম হলে এটা নামিয়ে দেবেন। এটা গরম গরম ভাতের সঙ্গে গরম গরম খাবেন, তাহলে কিন্তু সর্দি কাশিতে খুব আরাম পাবেন। মানে যদি কফ জমে থাকে বুকে, কফটা বেরিয়ে যায়, ঠান্ডা নাক দিয়ে জল ঝরলে সেটা বন্ধ হয়ে যায়। এগুলো ভীষণ উপকারী। এগুলো পুরোনো দিনের টোটকা, মা ঠাকুমাদের সময়কার এগুলো আমরা খেতাম, আমাদেরকেও মা খুব খাইয়েছে এইভাবে। আমি তো এখনও খাই, আমার ছেলেকেও খাওয়াই। কোনো রকম কোনো ওষুধপত্র কিচ্ছু লাগে না। এতেই 3-4 দিন খেলেই আপনারা টের পাবেন কতটা উপকার। কিন্তু হ্যাঁ, যদি খুব বেশি হয় তখন হয়তো অ্যান্টিবায়োটিক ছাড়া উপায় নেই, তখন আপনাদের কিন্তু এতে হবে না, এটাও বলে রাখলাম। দেখুন এটাও আমার হয়ে গেছে। এটাও গরম গরম ভাতের সঙ্গে গরম গরম খেতে হবে। দেখুন আমি এটা বেটে নিয়েছি, বাটা হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি। ওই আদা রসুন লঙ্কা সবগুলো বাটা হয়ে গেছে। এর মধ্যে আমি দেব একটু ঘি। ঘিটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে এটা। আর পুরনো ঘি থাকলে খুবই ভালো হয়। পুরনো ঘিয়ে কিন্তু খুব ভালো সর্দি কাশিতে বা অনেক কিছুই উপকার লাগে ঘিতে। ডাক্তাররাও বলেন, বিশেষ করে হোমিওপ্যাথিতে খুব উপকার হয়। এই ঘিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। এটা ভাতে খাবে, সেই জন্য লবণটা একেবারে দিয়ে দেওয়াই ভালো, তাহলে আর লবণ লাগবে না। এবার আমি এটা খুব ভালো করে একটু ভেজে নেব। কালারটাও দেখুন চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু ঘিয়ের সঙ্গে ভেজে খেতে হবে। আর এটা এত উপকার হয়, এই 3টে টিপসের মধ্যে এটাতে বেশি উপকার পাবেন। মানে বুঝতে পারবেন খাওয়ার সঙ্গে সঙ্গে, যখন ভাতে মাখিয়ে গলা দিয়ে নামবে তখনই বুঝতে পারবেন এত আরাম লাগে। আর ঝালটা আপনাদের পরিমাণ মতন দেবেন, যতটা ঝাল খেতে পারবেন ততটাই ঝাল দেবেন। ঝালটা খুব দরকার এর মধ্যে, বিশেষ করে গোলমরিচের ঝালটা খুব উপকার হয় এটা খেয়ে। মানে 2 থেকে 3 দিনের মধ্যেই দেখবেন উপকার পেয়ে গেছেন। যদি জমে থাকে কফ, তাহলে পরে সেটা বেরিয়ে আসবে, বলে বেরিয়ে যাবে, খুব উপকার হয়। আমি তো এটা খেয়েই সর্দি কাশি সারাই। বন্ধুরা আজকের এই টিপস 3টে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে নতুন বন্ধু যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং নতুন পুরনো উভয় বন্ধুদের বলছি, আজকের এই টিপস 3টে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর কেমন লাগলো সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে দেবেন।
আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই যাতে এই টিপসটা জানতে পারে, কাজে লাগাতে পারে, তার জন্য অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এটা কিন্তু একবার হলেও আপনারা খেয়ে দেখবেন, তারপর কমেন্ট করবেন যে হ্যাঁ সত্যি কাজ হচ্ছে কি হচ্ছে না। আমি একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা ভীষণ কাজ হয়, খুব ভালো কাজ হয়। আর আমার ইনস্টাগ্রামটা ফলো করবেন, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখুন কালারটা কেমন চেঞ্জ হয়ে আসছে আস্তে আস্তে। আর এটা কিন্তু সবসময় গরম ভাতে গরম গরম প্রথম পাতেই খেয়ে নিতে হবে, দিয়ে জল খাবেন না, সেই সময় জলটা অনেক পরে খাবেন। আমার রেসিপি সবার আগে পাবার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন অনটা সেট করে দেবেন। আর এই রকম আপনারা কিছুটা করে রেখে যদি রোজ রোজ একটু একটু করে করতে পারেন তাহলে ভালো। আর যদি মনে হয় যে না একবারে করে নেব, তাহলে একবারে একটু বেশি করে নেবেন, দিয়ে রোজ এরকম গরম করে খাবার আগে গরম করবেন। আর একটু ঘি লাগলে সেরকম ঘি দিয়ে দেবেন, দিয়ে গরম করবেন আর খাবেন। আর দুবেলা খেতে পারলে খুবই ভালো, রাতেও যদি খেতে পারেন প্রথম পাতে একটু গরম গরম একদম গরম ভাতের সঙ্গে, তাহলে দুবেলা খেলে খুব তাড়াতাড়ি উপকার হবে। এই দেখুন এটা হয়ে এসছে, রংটা পুরো চেঞ্জ হয়ে গেছে দেখুন। আর খেতে কিন্তু খারাপ লাগে না, খেতে ভালো লাগে, বেশ ভালো লাগে। আর ওষুধ খেতে ভালো লাগুক আর না লাগুক, কাজ হলেই হলো, বা উপকার পেলেই সেটাই বিশেষ দরকার। উপকারটায় আমরা কি আর সব ওষুধ ভালো স্বাদের খাই? এই দেখুন হয়ে গেছে, কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে দেখুন। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, এটা হয়ে গেছে আর দরকার নেই। এই দেখুন আমার 3টে টিপস রেডি। এটা হচ্ছে রসুন কালো জিরে দিয়ে, এটা হচ্ছে শুধু ঘি হলুদ নুন দিয়ে, আর এটা হচ্ছে আদা রসুন কালো জিরে লঙ্কা গোলমরিচ দিয়ে। এই 3টে টিপস অবশ্যই একবার করে হলেও ট্রাই করে দেখবেন। তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ভালো ওষুধ, এটাতে খুব তাড়াতাড়ি কাজ দেয়। আর এগুলো হালকার ওপরে মানে কাজ দেবে, হালকা। সব সময় তো এটা সম্ভব হয় না, এটা একটু মানে ঝামেলা আছে, সব রেডি করো এ করো, সেই জন্য এগুলো কিন্তু যখন তখন করে সঙ্গে সঙ্গে করে খেতে পারবেন, এটা তো কোনো অসুবিধা নেই। তাহলে এগুলো আমার 3টে রেডি। আর এই 3টে টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পারলে নতুন টিপস নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। আর তাহলে টাটা, বাই বাই।